ওয়ালটন ওয়াশিং মেশিন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওয়ালটন ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটা হচ্ছে 8 কেজি শুকনা কাপড় 8 কেজি পরিমাণ দিতে পারবেন। এটা হচ্ছে একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন 8 কেজি। এটা 18,250 টাকা প্রাইস আছে। উপরে কালারটা এরকম গ্লাস ডোরের মধ্যে হবে। এটা টোটালি গ্লাস ডোর। আর এইখানে হচ্ছে অপশনগুলি দেয়া আছে আপনি কিভাবে ম্যানুয়ালি এটা হ্যান্ডেল করবেন। এটা 8 কেজি। আর এটা হচ্ছে পাওয়ার অপশন, ওয়াশ টাইমার দিতে পারবেন। এটা আপনি 15 মিনিট 30 মিনিট দিয়ে দিবেন সেট করে। কাপড় সাধারণত 30 মিনিট দিলেই হয়, 30 থেকে 40 মিনিটের মধ্যে। আর এটা হচ্ছে নরমাল এবং সফট দুইটা অপশন আছে। আপনার এটা ঘুরিয়ে সফটে দিতে পারেন, সফট কাপড় হলে, আর নরমাল হলে নরমাল অংশে দিতে পারবেন। তো ওয়াশিং প্রোগ্রামটা আপনারা দিতে পারবেন সেট করে। ওয়াশ, এই যে ড্রেইনে হলে ড্রেইন এখানে দিতে হবে, আর ওয়াশ রিন্স হলে এটা এখানে দিতে হবে। তারপরে ড্রেইন প্রোগ্রামের ক্ষেত্রে এখানেও 1 2 3 4 5 পর্যন্ত দেয়া আছে, মানে স্পিন টাইমার, যেটা হচ্ছে আপনারা স্পিনটা করবেন কতক্ষণ ধরে স্পিন হবে। 15 মিনিট দিতে পারবেন, 30 মিনিট দিতে পারবেন। তো টাইম এইভাবে নির্ধারণ করে দিতে পারবেন আপনারা। এটা ম্যানুয়ালি হ্যান্ডেল করতে হয় আপনাদের সব এরকম এইভাবে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। 8 কেজি ম্যানুয়াল ওয়াশিং মেশিন। এটা এরকম ঢেকে রাখা যায় যাতে করে পানি বা বাচ্চারা নষ্ট না করতে পারে। আর ওয়াশিং চেম্বারটা হচ্ছে এইটা, এখানে আপনারা এটা ওয়াশ করতে পারবেন। এই ভিতরে ড্রামটা বিশাল স্পেস, অনেক জায়গা আছে, এই ড্রামটা ঘুরে ওয়াশ হবে। আর এখান থেকে লিকুইড দিতে পারবেন, এখান থেকেও লিকুইড দিতে পারবেন। লিকুইডের দুইটা অপশন আছে, এই যে এটার মধ্যে আপনারা লিকুইডটা দিতে পারবেন। এটা হচ্ছে 8 কেজি ম্যানুয়াল ওয়াশিং মেশিন। আর এই পাশে হচ্ছে স্পিনিংটা হয়, যেটার মাধ্যমে মানে কাপড়টা চিপড়ে দিবে আর কি। প্রায় 80% এর মতো ড্রাই হয়ে যায় এখানে। পানি ঝরে গেলেই তো কাপড়টা সাধারণত শুকিয়ে যায়। আর ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে 5 বছর মোটর ওয়ারেন্টি পাবেন, স্পেয়ার পার্টস পাবেন 3 বছর, ফ্রি হোম সার্ভিস থাকবে 1 বছর, আর আমাদের সার্ভিস পয়েন্টে 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। হোম সার্ভিস ফ্রি থাকবে 1 বছর। এটা হচ্ছে বিষয়। কালারটা হচ্ছে এরকম, খুব সুন্দর একটা ওয়াশিং মেশিন। এই গরমের মধ্যে যারা এইটা নিতে চান নিতে পারবেন, কারণ গরমের মধ্যে কুইক ওয়াশ সাধারণত কাপড় চোপড় খুব দ্রুত নষ্ট হয়ে যায়, মানে ঘামে দ্রুত কাপড় নষ্ট হয়। তো খুব দ্রুত ওয়াশের জন্য আপনারা এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন। এটা প্লাস্টিক বডির মধ্যে করা আছে, অনেক টেকসই হবে। 18,250 টাকা প্রাইস। এখন যে ওয়াশিং মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ওয়াটার ওয়াশিং মেশিন, 2000 ওয়াটের মোটর এবং 1400 আরপিএম এ এই মোটরটা ঘূর্ণয়ন গতি হচ্ছে 1400 আরপিএম। 1400 আরপিএম এই মোটরটা ঘুরে থাকে। এইটা হচ্ছে WWM AFE 80H, এটা মডেল নাম্বারটা। তো এই ওয়াশিং মেশিনটা এটা ফুললি অটো। এইখানে হচ্ছে লিকুইড দিতে হবে এবং ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, হ্যাভি বিগ ক্যাপাসিটি। আর এটার ভিতরের স্পেসটা বাইরে থেকেও দেখা যাবে যে ভিতরে কি কাপড় কিরকম ওয়াশ হচ্ছে, এবং ভিতরের স্পেসটা হচ্ছে এরকম স্টেনলেস স্টিল দ্বারা এটা তৈরি। তো ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে, মিনি ফ্রিজ বলে, 17,490 টাকা প্রাইস। এই ফ্রিজটা হচ্ছে আপনাদের নর্মাল, টোটাল নর্মাল 90 লিটার। এটার ভিতরের স্পেসটা হচ্ছে পুরোটাই নর্মাল। এখানে ডোর আছে অবশ্য, যে ডোরে আছে। আর এটা নর্মাল, এখানে অল্প একটু ডিপ আছে, 4 থেকে 5 কেজি পরিমাণ, এই যে এতটুকু ডিপ আছে। নর্মাল যারা ফার্মেসি বা সিঙ্গেল বাসার জন্য নিতে চান এই ফ্রিজটা আপনারা পারচেস করতে পারেন। এটা 17,490 টাকা, গ্রে কালারের মধ্যে। তো এটা নিতে পারেন 90 লিটার, 17,490 টাকা। এটা 25 লিটারের একটা ওভেন, 25 লিটারের একটা ওভেন, মাইক্রোওয়েভ ওভেন, গ্রিল কম্বিনেশন, কনভেকশন সবগুলি করা যাবে। ডিফ্রস্ট আছে, এটা পাওয়ার বাটন আছে, আর এখানে পুশ বাটন সিস্টেম। এটা পুশ করলে দরজাটা খুলে যায়। ভিতরে স্পেসটা হচ্ছে এখানে। এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি, WMWO M25 SCD মডেল এটার। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে
মেইন পার্টস 2 বছর, স্পেয়ার পার্টস 1 বছর, বিক্রয়ত সেবা পাবেন 1 বছর। এটা হচ্ছে 25 লিটার, 18,050 টাকা। তারপরে আরেকটাও আছে 30 লিটারের মধ্যে, যারা একটু বড় নিতে চান তারাও, এটাও মাইক্রোওয়েভ ওভেন, গ্রিল কম্বিনেশন সবকিছু করতে পারবেন। পিৎজা পটেটো, মিট, ফিশ, ভেজিটেবল, পাস্তা, পপকর্ন সবকিছু এটার মধ্যে করতে পারবেন। এটা ডিসপ্লে সিস্টেম, এই যে ভিতরের স্পেসটা, 30 লিটার, এটার প্রাইস আছে 18,050 টাকা। এটা আপনারা নিতে পারবেন। মাইক্রো ওভেন দেখালাম এই দুইটা। আমি কিছু ফ্যান দেখাচ্ছি এখন। এটা হচ্ছে লিলি ফ্যান, 3,730 টাকা দাম, অফ হোয়াইট কালারের মধ্যে। 3,730 টাকা দাম, অফ হোয়াইট কালারের মধ্যে। যে যেখান থেকে দেখছেন নিতে পারবেন আশা করি আমাকে ফোন দিলে। আর এটা পিঙ্ক কালারের একটা ফ্যান, এই ফ্যানটার দাম আছে 3,590 টাকা, পিঙ্ক কালারের মধ্যে 3,590, 10 বছরের ওয়ারেন্টি আছে। আপনারা এই ফ্যানটাও পারচেস করতে পারেন, 10 বছরের ওয়ারেন্টি আছে। স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের ফোন নাম্বারটা, এখান থেকে নিয়ে আপনারা ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ফ্যানের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা, এটা 3,730 টাকা আছে হোয়াইট কালারের মধ্যে, তো এই ফ্যানটা আপনারা নিতে পারেন। তারপরে যে ফ্যানটা আছে এটা হচ্ছে 3,930 টাকা, ডিজাইনটা এরকম 3,930, এটা হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি আছে। তারপর এখানে সিঙ্গেল চুলা, যাদের সিঙ্গেল চুলা প্রয়োজন তারা এই চুলাটা পারচেস করতে পারেন, 2490 টাকা চুলাটা। আর এইখানে এইটা হচ্ছে কপারের দেয়া আছে, মানে পিতলের, তামা না, পিতলের দেয়া আছে। তো এই চুলাটা আপনারা নিতে পারেন। গরমের জন্য এই ফ্যানগুলি সাধারণত আরামদায়ক বাতাস হয়ে থাকে, এই ফ্যানগুলি আপনারা ব্যবহার করতে পারেন 1250 টাকায়। এই হেভি গরমে, সামনে যে গরম আসতেছে, তো এই হেভি গরমে এই ফ্যানগুলি ছেড়ে দিলে আরামসে ঠান্ডা বাতাস আপনি পেতে সক্ষম হবেন। এই ফ্যানগুলির নয়েজ কম হয় এবং বাতাসটা ফুরফুরা মেজাজে বাতাস দিয়ে থাকে। তো এই ফ্যানটা আপনারা চাইলে পারচেস করতে পারেন, 1250 টাকা দাম। এখন যে জালি ফ্যানগুলি আপনারা দেখছেন, এই ফ্যানগুলি 5 পাখার যে ফ্যানটা দেখছেন এটা হচ্ছে 1250 টাকা দাম। আর এখানে 3 পাখার যে ফ্যানটা দেখছেন ইয়েলো কালার, এটা হচ্ছে 1090 টাকা। এই ফ্যানগুলি হেভি হাই স্পিড ফ্যান, এই হাই স্পিড ফ্যানগুলি আপনারা নিতে পারেন। এটা শুধু আপনাকে বাতাসটা দিবে, চারদিকে বাতাস না দিয়ে। তো এই ফ্যানটা আপনারা যারা দ্রুত গরমের মধ্যে আপনার কাছে রাখবেন, এই ফ্যানটা সহজে খুব দ্রুত শরীরটা ঠান্ডা করে দেবে এই ফ্যানের বাতাস। তো আশা করি আপনারা যদি যাদের প্রয়োজন হবে এই ফ্যানটা আপনারা পারচেস করে রাখতে পারেন। এটা 1250, আর এই হলুদ কালারের ফ্যানটা পাবেন 1090 টাকা। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে।